চৈত্র মাসের রোদে পুড়ে খাক হচ্ছে সব, মাটি পুড়ে ফুটি ফাটা মরুময় পৃথিবীতে। প্রবল রোদ খাওয়া গাছটাও তখন মৃতপ্রায়। তবুও চৈত্র আসে, আসে কালো মেঘরাজি, তুলে ভীষণ ঝড়, বিলিয়ে দেয় সুধা গন্ধ, শুকনো খড়কুটো পাতা, যা কিছু পুরানো উড়ে যায় দিক শূন্য পড়ে। কোথা থেকে চলে আসো তুমি? রোদ পোড়া হাওয়ায় তোমার চেনা গন্ধ মিলিয়ে যায়। হারিয়ে যাওয়া ছোট্ট বেলাগুলো ফিরে পেতে ইচ্ছে করে আবার, বুকে জড়িয়ে তুলে রাখতে ইচ্ছে করে আবার পুরনো ট্রাঙ্কে। চৈত্রর শেষ, বসন্তের রঙও শেষ, শেষ শিমুল পলাশ কৃষ্ণচূড়ার গল্প। এখন থেকেই গরম হাওয়ার ঝলকানিতে প্রকৃতি একেবারে রুক্ষ, শুকনো শান্ত। বসন্তের হইচই আনন্দে মাতোয়ারা প্রাণ যেন সব সময়ের সঙ্গে লড়াইতে ক্লান্ত। ঠিক যেমন পুরনচন্ডী তকমা পাওয়া এক মেয়ে একটা সময়ের পর এসে খুব শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে, তেমনই আসলে তখন তার বসন্তের দিনের শেষ। মন বলে পালাই পালাই, দূরে সুরে কোথাও, পাহাড়ি পথ বেয়ে পাইন আর ওক গাছের ছায়ায় ছায়ায় পথ চলতে ভালো লাগে তখন। তবে দুরন্ত স্বভাব যেন ডুব দিয়েছে একদম ভিতরে, চোখে মুখেও একটু ভাব তার নেই। হঠাৎ করেই দেখলে মনে হয় এই মেয়ে তো এমনই শান্ত আগে ছিল না। তবে কি হঠাৎ করেই কোনো ঝড় এসে ওকে একেবারে শান্ত করে দিল? আসলে তা নয়। উড়নচণ্ডী মেয়েটা একটা সময় পেরিয়ে এসে চুপ করে কত কি ভাবে। পাখির ডানায় রোদ লাগলে যেমন সে আরো উপরে উঠতে চায়, ঠিক তেমন করেই সে তখন নিচের দিকে চায় না, উপর দিকে হয়ে উঠে আরো শান্ত দীপ্ত। গ্রামের যেই মেঠো পথে দৌড় দিতেও ওই মেয়ের শৈশব, আজ সেই পথ দিয়ে চললে পথের ধারের এক এক বনফুল অব্দি ওর দিকে অবাক চোখে তাকিয়ে দেখে। শৈশবেও তো এরা ছিল, কই এমনই করে ধরা তো দেয়নি। আরো অবাক হয়ে চেয়ে থাকে সে আকাশের দিকে। গভীর নীল আকাশটা যেন ইতিহাসের পাতার মতো, একটা গল্পতেও লেখা যত্ন করে। মেয়েটা চেয়ে থাকে, কত কি ভাবে। ওর পরিচিত পরিসরের মানুষ ওকে দেখে একটু অবাক হয়। দুরন্ত স্বভাবকে যেন শান্ত হতে শিখিয়েছে। সে কি আর যেমন তেমন মেয়ে? মেয়েটা এইভাবে চলতে চলতে একদিন প্রতিদিনের হারিয়ে যাওয়া এক মুঠো জীবনের শেষ পাতায় লেখা চিঠির মতন হয়ে যায়। বরং রং হারায়, বাস্তবতা হারায়, শুধু বিবর্ণ ছবিতে মুখ লুকায়। ৩০ বছর আগের প্রেমবেলার বিবর্ণ জামাটি রোদ খায়, রোদ খায় ছোট্ট মেয়ে, ছোট্টবেলার খেলনা বাটি, মেলায় কেনা ঝুমঝুমুটি পুতুল, ফেলে রাখা তালপাতার বাঁশি, মায়ের মলিন লাল পেড়ে শাড়ি, ন্যাফতালিনে হারিয়ে যাওয়া মায়ের মা গন্ধ। সব কিছু পড়ে মনে, ঠিক যেন চৈত্র সংক্রান্তির শেষের দিন তুমি ঊর্ধ্বশীর্ণ শুকাব নদীর মতো, যেখানে জীবনের রেখাগুলো শুকিয়ে যায় উষুর মরুভূমির মধ্যে। বয়স লুকাতে চেষ্টা করে না সে, বরং অভিমান করে, অভিনয় করে জানিয়ে দিতে ভালোবাসে সবাইকে। রং মাখে না সে, চুলে পাক ধরে, আর অপেক্ষা করে কখন আবার নামবে ঝমঝমিয়ে বৃষ্টি। আবার নতুন হবে সে, আবার বাজবে, আর হারাবে না, নিজেকেও হারিয়ে যেতে দেবে না। শুধু নতুন বসন্তের হলুদ রঙে, বৃষ্টির সবুজে নিজেকে সামলে নিয়ে আবার পথ চলা শুরু করবে। আবার স্বপ্ন দেখবে, লিখবে কবিতা, মন প্রাণ শান্ত করবে দিনের শেষে, জীবনের পথ চলার শেষে।
এমনই সময়ে আসে ঝমঝমিয়ে বৃষ্টি। উন্মাদের মতো ভিজতে ইচ্ছে করে, আবার দেখতে ইচ্ছে করে ভিজে যাওয়া কবিতার ছবিগুলো।